यार अभी पुलिस आया। गलती किसी का भी हो, गलती हमेशा बाइकर का। मैं आओ चुदीर भाई मानने वाला बात है। 1000 cc का बाइक जो कि 250-300 किलो का होता है, वो अगर एक बिल्ली के ऊपर चलेगा वो बचने वाला है यार? उसका ऐसा कंडीशन रहेगा? वहाँ पे कॉफी हाउस है बड़ा सा, तो वहाँ पे बहुत सारे कार्स एंड बाइक्स आते रहते हैं। एंड शाम का भी टाइम था, ये हम लोग के ऊपर ही दोष दे रहा था कि हम लोग उधर से बाइक चला के जा रहे थे, तो हम लोग ने उधर से चाप दिया। बाइक गए तो बिरल कोथा भेगे के बिरल कोथा गेलो दादा वहाँ पे जो सारे आदमी थे वो सारे ऑटो रिक्शा ड्राइवर थे। तो सुन रे शांति छेले, ओरा ऑटो रिक्शा ड्राइवर ना, ओरा ओखानकार लोकल छेले, समाज ओदेर के ऑटो रिक्शा ड्राइवर एर पार्ट दिए छे। तुई तो एमन बोलछिस जे ऑटो रिक्शा ड्राइवर देर ए पृथ्वीते कोनो मूल्य नेई, सामने कैमरा लागाओ, पेछने यूट्यूब एर स्टिकार देवाले आटकाओ, आर मुखे जा आशे बोलते शुरू करे दाओ पब्लिक तो चुदीर भाई, ताई ओरा किछुई बुझबे ना। वो लोग पूछ रहे हैं कि तुम्हारे पास परमिशन है? गाइस हम लोग पास ऑलरेडी परमिशन था, वहाँ पे परमिशन कराया हुआ था पहले से। ऑब्वियसली बिना परमिशन के इतना बड़ा शूटिंग तो कराया नहीं जा सकता। लोग के दो चारटे बाइक देखिए आवाज सुनिए एटाके बड़ शूटिंग बोले व्याख्या करा होच्छे। आमार तो माथाय आसे ना केन आमी एई भिडियोर मध्ये बोलछी, शुधु एखानेई नय, ओ एरकम बाइकेर आवाज सुनिए कोलकातार अन्यान्य जायगागुलोतेओ केलानी खेयेछे, ओ थानाय रात काटियेछे, तबे हृदये एक बिंदु नाकलज्जा नेई, हाते बाइक पे माटीते पा देवा भूले गेछे, ताई एर कथाबार्ता पृथ्वीर साथे कोनो सम्पर्क राखे। चलो ওর বড় শুটিং এর একটি ঝলক দেখে ফেলা যাক। হঠাৎই একটি মেয়ে এসে গাড়িতে বসা ছেলেটিকে না দেখে গাড়িতে ওঠার চেষ্টা করে, তারপরে বুঝতে পারে না এখানে একটা ছেলে আছে। ও তারপর देखो कितना ज्यादा गंदे तरीके से मार रहे हैं यार। ये कोई तरीका होता है यार ऐसे आदमी किसी को ट्रीट करता है? एकटा बिराल के हाफ मार्डार करार पर एवं लोकल छेलेदेर साथे तर्क करार पर आशा करी ओरा अतिथि आप्यायन ना करे तोमाके छेड़े देबे। एकटी निरीह प्राणी के हाफ मार्डार करार अपराधे भारतीय शास्ति पद्धति CRPC अनुयायी 3 মাসের জেল হওয়া উচিত। অপরাধ স্বীকার না করে উল্টো গলাবাজি। कौन सा बड़ा गलती कर दिया या फिर कुछ असली में कुछ गलती हुआ ही नहीं है यार, ठीक है? ये बाबा वो आप लोगों को आगे जाके समझ में आएगा। दादा आओ दादा, छोड़ो दादा, अरे यार दादा दादा,
छोड़ो यार, दे मैं हाथ क्यों लगा रहा हूं। अरे यार बेकार का झगड़ा पड़ेगा। अरे यार झगड़ा क्यों कर रहे फालतू का। झगड़ा मत करो यार, बेकार का झमेला होगा और बढ़ेगा। আমাদের এইখানে আমাদের কোন ভেহিকল থেকে বেড়ালটা লাগেনি। হ্যালো চ্যাট, ও ভিডিওর মধ্যে ট্রিট করা শেখা ছিল। আর এখানে দেখুন ওর বডি ল্যাঙ্গুয়েজ, নিজের বাবার বয়সী মানুষটির কাঁধে হাত দিয়ে পাবলিকলি জ্ঞান ঝাড়া হচ্ছে। ও হো হো, কত উচ্চ সংস্কার, কত উচ্চ নীতি তোমার, কি বিচিত্র বিনা, তোমার কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতে ছিলাম এ কোন মহারাজ, তবে ও কোনো মহারাজ না, ওই বিড়ালটা চাপা দিয়েছিল ওর সুপার বাইক দিয়ে। অলিগোলেশন হলো নতুন একটি শব্দ যা ইংরেজি গ্রামারে সবে অ্যাড করা হয়েছে। স্কুল ভালোভাবে খুললে জানতে পেরে যাবে। উঠালে রে দেবা, উঠালে রে বাবা। ওই চিজ ক্লিয়ার আউট করা থা কি হম লোগ কা কোই ভি বাইক ওয়াহাঁ পে চল রহা থা, সব 30-40 কে স্পিড মে চল রহা, 20 অ্যাকচুয়ালি মে শুটিং হো রহা, ওয়াহাঁ পে কোই রেস নহীঁ হো রহা গাইস, ওয়াহাঁ পে 100-200 কে স্পিড মে বাইক সব জায়েগা, শুটিং হো রহা, নরমাল ভিডিও এসে লে লে কে ওসে চল রহা হ্যায়, হালকা হালকা বাইক, হম লোগ পিছে মে এক স্কুটার কে পিছে এসে ক্যামেরা লে কে এসে বেঠা হুয়া এক লড়কা শুট কর রহা থা ইয়ার, নরমালি শুটিং চল রহা থা। আসলে বিড়ালটি অন্য জায়গা থেকে মারপিট করে আসছিল আর বুঝে উঠতে পারছিল না পৃথিবীর কোন জায়গাতে গিয়ে এই হারের স্যাটিসফ্যাকশন মিলবে। তারপর বিড়ালটা বাইকারগুলোকে দেখতে পায় আর স্টার জলসায় ভালোবাসা .com-এর 111,11,111 নম্বর পর্বের অভিনয় শুরু করে। সব দোষ বিড়ালের, ইচ্ছে করে আত্মহত্যা করতে চেয়েছিল ওর বাইকে তলায় এসে, কারণ কিছুদিন আগে গৌতম স্যারের কোচিনে অন্য একটি বিড়ালের সাথে ওর ব্রেক আপ হয়েছে। বিড়ালটি সব কিছুর জন্য দায়ী। गाइस बिल्ली को लेके इतना ये लोग ह्यूमैनिटी दिखाया, इतना ज्यादा ये सब मारपीट शुरू कर दिया, ये कर दिया, अल्टीमेटली बिल्ली को ही कोई नहीं देखा, उसको सब छोड़ दिया, अपने में मारपीट वारपीट कर लिया। एटलीस्ट ये जो योगेश सर है हमारे, वो एटलीस्ट ह्यूमैनिटी का यार है एकदम। जे বিড়ালটার জন্য তোমরা মারপিট করলে সেই বিড়ালটার কথা তারপর একবারও ভেবেছো? দেখো তোমরা, দেখো তোমাদের যোগেশ দাদাকে দেখো, বিড়ালটাকে চাপা দেওয়ার দায় পাবলিকের ক্লানি পড়ার পর মানসিকতা কি জিনিস বুঝতে পেরেছেন? ওসব বিল্লি কো কোই নি দেখ রহা, ঠিক হ্যায় সব লোক আপনে মে মারপিটা ইয়ার ঝামেলা শুরু হুয়া, চলো ভাই হাত সাফ করতে, ও ভি সাফ কর লিয়া, ও ভি সাফ কর লিয়া। এমন ভাবে উনি বলছেন যেন শুধুমাত্র উনি বিড়ালটার প্রতি সহানুভূতিশীল, আসলে তিনি বিড়ালটার খোঁজ নিয়েছিলেন। এই সময় ডোরেমন আসে আর এই ছেলেটাকে দুটো ছেলেতে পরিণত করে, একটা বিড়ালের খোঁজ নিতে যায় আর একটা সমগ্র মারপিটকে ক্যাপচার করে। বিড়ালের খোঁজ নেওয়া ক্লিপটা আনকাট হয়ে রয়েছে, লিংক ইন ডিসক্রিপশন। এমন সময় ভিডিওটি অন্তিম পর্বে চলে আসে এবং পুলিশ ও চলে আসে, ছেলেটি প্রত্যেকের স্বাভাবিক আচরণে প্রতিবাদ করতে থাকে। একদম উনি ওয়াক্স বদল দিয়া, জজ্বাত বদল দিয়া, হালাত বদল দিয়া, পেলে হামলো কা সাইড লিয়া, ফির ক্যা কিয়া, আপ লোগ দেখো ভিডিও, সমঝ মে আয়েগা। আচ্ছা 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 আচ্ছা।
जब पुलिस बुला रहा है तो कोई आने का नाम नहीं ले रहा, डर से सब लोग इधर भाग रहा है उधर भाग रहा, कोई इधर छुप रहा है कोई उधर छुप रहा है। এদের সঙ্গে কথা কাটাকাটি হলো, তারপরে এদের একজন এদের ধাক্কা দিল কাউকে, এদের মধ্যে এদের আমাদের কাছে ভিডিও আছে স্যার, আমাদের কাছে ভিডিও আছে, কথা দেখাবেন উনাকে বলতে দাও, কথা বলবে না, আমি একদম রিয়েল কথা বলছি। হ্যাঁ আমি যখন ওকে আটকালাম বিড়ালটাকে কেন মারলে এটা নিয়ে আমার কথা হচ্ছিল, তারপরে আগে হ্যাঁ বলো তোমরা রেস করছো ইয়ে করছো, তারপরে এদের কাউকে ধাক্কা দিয়েছে, কিনা হাতাবাই করে দিয়েছে, এদের মধ্যে কেউ একজন ধাক্কা দিয়েছে, আমি জানি না কে ধাক্কা দিয়েছে। আমি ছিলাম ভেতরে কত রেসে এখানে বাইকটা চালাচ্ছি, ভিডিও করা আছে দেখিয়ে দেবো, চুপ করে থাকবে, কেউ কথা বলবে না এখানে, চুপ করে দাঁড়িয়ে থাকে এখানে। घुमा फिरा के भी बात ये नहीं हो रहा कि बिल्ली कौन चापा बिल्ली कौन मारा, ये नहीं गाइस, कौन हाथ पहले उठाया उसको लेके झमेला शुरू हो गया। अरे बेपटा सुनो, तुम ही हाथ तुले सेटा वीडियो करो नहीं, কিন্তু ওরা তোমাকে হাত তুলেছে সেটা ভিডিও করেছে, ও ও যখন বিড়ালটাকে মেরেছে, দেখাবো আমি দেখেছি বিড়ালটাকে মারলাম তাই, না না সেটাই তো, ওটা আপনার এই ক্যামেরায় পড়ে গেল, গাড়ি লেগেছে বিড়ালটা আমার, মানে আমি ছিলামই না ওখানে, আমি ওখানে ধরেছিলাম, উল্টে উনি আমাকে ডাকলেন, হ্যাঁ সামনে দেখে গেল 100 এর উপর গাড়ি চালাচ্ছে, 100 এর উপর যদি চালায় তাহলে ক্যামেরা থেকে ধরবে না, এটা সিধা বাত হ্যায় তাহলে তো ক্যামেরা গেলে আওয়াজ যদি 40 থাকে তাহলে আমি গাড়ি চালানো ছেড়ে দেবো, ভিডিওতে দেখা যাচ্ছে কে কাকে নিয়ে যাচ্ছে, সাধারণ নলেজ কি বলে যদি আমি কাউকে নিয়ে যাই আমার হাত তার পিঠে থাকবে, অপরদিকে কেউ যদি আমাকে নিয়ে যায় সেক্ষেত্রে তার হাত আমার পিঠে থাকবে। আসলে এই বাইকের গুলো এতটাই মিনিংলেস যে ভালোভাবে পুলিশকে বোঝাতে পারছিল না ঘটনাটির ব্যাখ্যা, তাই পুলিশ কফি হাউজের ম্যানেজারকে নিয়ে নিরালায় জানতে চান ব্যাপারটা ঘটেছে কি, এতটাই মিথ্যে কথা এর প্রত্যেক ভিডিওতে যা কল্পনার বাইরে আর এতটাই বাইরে যা স্বপ্নেও ভাবা যায় না, আসলে এরা তারা যারা বলে পরীক্ষাতে সব লিখে এসেছে সব সব সব, আর খাতা দেওয়ার সময় জানতে পারা যায় আসল উত্তরটা পাশ দিয়েও যায়নি। ক্যামেরা লাগিয়ে ছবি তোলা শেখাচ্ছে আমাকে, এবার কি বলো এবার কি করবে, না সেটাই আমার তো একটা মিউচুয়াল করে নাও সবাই মিলে, এবার ভাই কি করতে যাচ্ছেন তোমরা,
तो गाइस अभी भी हमारे योगेश्वर बोल रहे थे कि वो बिल्ली को क्या हुआ है, चलो देखते हैं उनको, तो कुछ किया जाए उनका व्यवस्था। पुलिस बोल रहा है आप लोगों कुछ करना है उसको लेके तो कर सकते हैं, हम लोगों कुछ नहीं। हाँ पुलिस तो अमनटा बोलबे, तोदेर देखले पुलिसेर फाटे आर ए छेलेटा समस्त जायगाय एलिगेशन लागाय। प्रथमे बिरालेर उपर एलिगेशन लागाच्छिलो, तारपर लोकल छेलेदेर उपर, एबार कफी हाउजेर मैनेजार, शेषे पुलिसेर उपर। आमार मोने होय एर जन्म एलिगेशन लग्ने होयेछे, सबार उपर एलिगेशन लागाय कचुपोड़ा। बोल रहा है कि हम लोग अपने अपने में सब में मिसअंडरस्टैंडिंग हो गया, इसको मिटा लो, म्यूचुअल कर लो, झमेला खत्म करो, यहाँ से छोड़ो, जाओ, जो हुआ हुआ, ऐसा बोल रहे हैं। ओहोहो कत बड़ युद्ध होच्छिलो आपनारा देखछिलेन भारत पाकिस्तानेर कारगिल। ओहोहो नान्ते ओकिना सेनसो दात्ता नो का, あなたはインドとパキスタンでカルギルを見ていました。